আপনি কোনো নারী নির্যাতন করছেন? ওই মেয়ে কি দেখছেন? আপনি এই ভাষায় কথা কোন কি লিগা? হ্যাঁ চিনেন আপনি আমারে? আমার চিনেন? এই হাটার ফুট আপনি একটা কাজ করেন, লন আমার লন লন হাঁটেন, বিড়ি কিনা দেবো আর বউ কিনা দেবো। কি ধরবেন না কি আমার? কি ধরবেন? আমি আপনার কি লাগি? হ্যাঁ কি ধরেন? আপনি এত আপনি তো ভালো লোক। তুমি ভালো লোক, আমি তো ভালো লোক। তুই না ভালো লোক বেটা। আমি তো ভালো লোক। আবার গাইলা লাঠি রাখবো, লাঠি রেখো সুতানির ভিতরে। ধরে গেল তো বান্ধে করে আর ধরে জেলখানার দেবো। জেল খাবার দাম সুতানির ভিতরে। আবার কথা কয়, আবার কথা কয়। সমস্যাটা কি? তোর সমস্যাটা কি? আপনি মাথা খারাপ। তুই মাথা খারাপ। আপনি মাথা খারাপ। তুই মাথা খারাপ। ওই মিয়া ওই নাকি? দূর মিয়া, দূর না বেটা। আপনি পাগল হয়ে গেছেন। আম্মা পাগল হয়ে গেছেন আপনি। তুই পাগল হইছ। মিয়া হত বেটা। আপনার বউ যাইতে কইছেন আপনি। তোর বউ কইছে নাকি? আমার বউ কই? তোর বউ কই না? হ্যাঁ আমি তো আমার মতন কথা ব্যবহার করেন, তোর সমস্যা কথা কি? কইছে না। ওই ও বেটা কি? আবার কই বেড়া? আবার বেটা আমি আপনার দুলা ভাই। তোর দুলা ভাই, আমি সুতানির। আমি আপনার দুলা ভাই। তোর মায়ের দুলা ভাই। এটা সুতির ফুট। সাইরের সঙ্গে ধরবেন নি কোনো? তোর ধরম না। কে ধরবেন? কে ধর তোমারে? ওরে বাবা রে, ওরে বাবা রে সুতাই। আমরা শিবিরের মতন দেখা যায়। শিবিরের মতো দেখা যায়। পুলিশে ধরাই দেবেন কিন্তু। পুলিশে ধরব তোর বেটা। শিওর? সানার ফুট। আবার দুলা ভাই কর। আমার দুলা ভাই কয় না। আমার দুলা ভাই করেন। তোর বাপ নাম সুতানির ফুট। কি ধরবেন? আব্রাহাম। কারে? তোরে। কারে ধরবেন? তোর বাপ নাম। কারে? তোরে। কি রে? কেবে কি রে? আবার কথা কয়। আবার কথা কথা না। ওই মিয়া সুতানির ফুট। গাইলে বেনে গেলাম, মারলাম। গাইলে বেনে গেলাম। সানার ফুট। এই আবার মাতে দেখছেন কেমনি? কি দেখছ কি না? আপনি কি দেখছেন? কি দেখছ? বেশি বাইরে গেছেন। ঠিক মারলাম। কারে মেরে নেবেন? সুতানির ফুট। আপনি ডাকায়, তুই দেখাই। আপনি ডাকায়। সানার ফুট। ওই মিয়া আমি আমার গাইলাই, আই ফুট কি না? আমি গাইলাই। আপনি ব্যবহারটা খারাপ করতেছেন তুই কি? আমার খারাপ করছ না। কি তো এবার খারাপ করছ না। আমি ভালোই গান কইলাম। তুই ভালো তো কইছি। ভালোই তো পয়সা লাগে না। ভালো তো পয়সা লাগে। এক সেকেন্ডে ভালো করে গেলাম। এক মারলাম। কারে মেরে নেবেন? মারলাম তোর। দাঁড়াতো, সুতানির ভিতরে। দাঁড়াতেন তো দাঁড়াতেন। ওর কুট্টা লাগন তো। উঠলাম সুতানির ভিতরে। কারে? তোর মারে। কি রে? কি এরা সুতাই দেই এটার ভিতরে। কি তো করবেন? কি দিয়ে করবেন? তোরে কি দা করতাম তোর দিগা আমি। কি দিয়া? তোর দিগা। এটা সুতির ফুট। এই বাইরে গেছেন গেলাম। বাইরে দেখো। লাই দেখো ধরতাম। বেড়া মানে তোর বেড়া। কি হাই তো কি সুতানির ভিতরে। আপনি কারো ভোট দিবেন? শেখ হাসিনা তোর বলতে আমি তোরে তোর বাইরে। তোর বাইরে দেম। এটা সুতির ফুট। কারো ভোট দিবেন? তোর দে। কি আমি গাউরি একটা বিম্পি? এ তুই বিমেল কাকি বাল কামাবি না আমার। আমি শিবির। তুই শিবি। তাহলে এমনি কথা কন কে? কি কইতে না? শিবিরে এমনি কথা কয়। একটা সত্যি খুললাম। কার কার সব খুলবেন? তুই কার করবি? আমি তো খুললাম। তোর বাইরে খুললাম। আমাদের সুতানির ফুট। কার ভূত? আমি কালার করে শিলা। আমি কার ভূত? তুই কার ফুট? আমি আমার আব্বার ভূত। তোর আবার ফুট। হ্যাঁ সুতানির তো মারলাম নাই। কার মারবেন? কালার ভিতরে। এই কার মারবেন? একটা মারান ঠাড়াইলাম না সুতানির ফুট। বিড়ি খাবে? তোর বাচ্চা। এক প্লেট বিড়ি তো সানি বিড়ি ফাঁকা লইছেন আপনি। কালার ফুট। আমি আপনার দুলা ভাই। তোর বাহার দুলা ভাই। কানকির ফুট। আপনি ভালো পোশাক পরতেন না? ভালো করে তোর মাইরা ফিন্দাম। আসলে হ্যাঁ। 3/4 ফ্যান পরবেন আর যে গেঞ্জি পরবেন? গেঞ্জি নিয়ে ফিন্দাম না। হ্যাঁ গেঞ্জি নিয়ে ফিন্দাম। আমরা